খুবই চমৎকার ডিজাইনগুলো দেখছেন। আর এটা অ্যালুমিনিয়াম ব্লেডের, এটা হচ্ছে আপনার 3 পাখা। ব্লেডগুলো হচ্ছে 100% হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, কাঠের একটা মানে আলাদা স্তর এটার উপরে বসানো, এজন্য এটার নামটাও দিছে কিন্তু আপনার উইন্ডি। আর এখানে প্রত্যেকটা ফ্যানের কিন্তু আমরা 5 ইয়ার্স এর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু ইন্ডিয়ান ফ্যানের কালেকশন দেখাবো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ইন্ডিয়ান ফ্যান নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে বেস্ট কোকারিজের শোরুমে। আর এই ধরনের ইন্ডিয়ান ফ্যানগুলো কিন্তু সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়। ঢাকা ফার্মগেট এরিয়ায় আনন্দ সিনেমা হলে ঠিক বিপরীত পাশে হচ্ছে তাদের এই আউটলেটটা। আর আমাদের সাথে আছে লিখন ভাই। লিখন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি ফ্যান আছে বর্তমানে আপনাদের কাছে? আজকে ফ্যান নিয়ে আসছি সব ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান সম্পর্কে কথা বলবো। আর সবচেয়ে বড় কথা, আজকে একটা কোম্পানিরই প্রোডাক্ট দেখাবো। আর এই একটা কোম্পানির মধ্যে কয়েকটা ডিজাইনের ফ্যান আসছে নতুন 2023 এর লেটেস্ট কালেকশন যেগুলো। আর এটার মধ্যে কি কি নতুন আপডেট করা হয়েছে বা প্রাইসে কি হাফ ডাউন হয়েছে কিনা এগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট? এটা হচ্ছে আপনার ওরিয়েন্ট, মানে আমি এখানে আপনার একটা বক্স আছে, আমি বক্সটা দেখাই। আচ্ছা, ইন্ডিয়ার কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড। এটা কিন্তু সিকে বিড়ালা গ্রুপ। যেমন আমাদের বাংলাদেশে কিয়ামি ইন্ডাস্ট্রি, বিআরবি কেমন একটা বড় গ্রুপ। তারপরে এখানে আমাদের আরো অনেক বড় বড় গ্রুপ, পাকিজা আছে, হোমটেক্স, এটা কিন্তু অনেক বড় বড় একটা গ্রুপ। তো এইখানে সিকে বিড়ালা গ্রুপটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে খুব মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। খুব ভালো একটা গ্রুপ। তারা এই ওরিয়েন্ট নামে আপনার ফ্যানগুলো করতেছে এখন বর্তমানে। আর এই ফ্যানের মধ্যে কয়েক ধরনের ডিজাইন নিয়ে আসছে আপনার। তো ডিজাইন আর হচ্ছে আপনার কালারটা তো মেন ম্যাটার না, মেন হচ্ছে ফ্যানের কোয়ালিটি গুলো। এগুলো পাখাগুলো কি ভাই অ্যালুমিনিয়াম পাখা? 100% অ্যালুমিনিয়াম, মানে এটার মধ্যে কোনো দুইটা বাইনা ডুপ্লিকেট না। আচ্ছা। এবার আমি একটা জিনিস আপনাকে হাতে নিয়ে দেখাই। ওকে, এটা দেখেন পাখাগুলো কত ইঞ্চি হবে ভাই? এটা হচ্ছে 56 ইঞ্চি। 56 ইঞ্চি। আচ্ছা, 56 ইঞ্চির পাখা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার 3 ব্লেডের। আর ব্লেডগুলো হচ্ছে 100% হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। আর এটার মধ্যে যে পিনগুলো ইউজ করা হয়েছে, মানে পেন্ট যেটাকে বলা হয়, এটাকে বলে ডেকো পেন্ট। মানে ডোকো পেন্ট আর কি। ডোকো পেন্ট যেটা, এটার মধ্যে আপনার কখনো কালারটা আপনার নষ্ট হবে না। আর ডোকো পেন্টের আরেকটা সুবিধাটা হচ্ছে, ধরেন আপনার এই ফ্যান চললে কিন্তু অনেক ময়লা টয়লা হলে ইজি ক্লিন, ডাস্ট টানে, তো এটা কিন্তু একদম ইজি ক্লিন, জাস্ট টিস্যু দিয়ে ডলে দিবেন বা নিজে নিজে পড়ে যায় এরকম। আচ্ছা, খুবই চমৎকার। এই যে পাখার ভিতরে আমরা যেটা দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে হবে, গোল্ডেন কালার করা হয়েছে। এবং এটা অরিজিনাল কিনা সেটা আপনি এখানে খোদাই কিন্তু লেখাই থাকবে, দেখেন। আচ্ছা, খোদাই করে লেখা আছে, এই যে অরিয়েন্ট ইলেকট্রিক, এই যে স্ক্যানার দেওয়া আছে, মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেওয়া আছে। এবং এটা ওদের এই ফ্যানের সাথে আপনার ক্যাপাসিটরটাও সাথে সাথে ওরা দিয়ে দেয়। এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন? এটার মধ্যে আমরা ওয়ারেন্টি দিতেছি হচ্ছে 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিতেছি আমরা। আচ্ছা, 5 বছরের। 5 বছর যে কোনো প্রবলেম আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। আচ্ছা, এইগুলোর প্রাইসের যেমন আমি মডেল বাই মডেল আপনাকে প্রাইসটা বলে দিতে, যারা দর্শকরা আছেন, ভিউয়ার্স আছেন, ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের সুবিধা হবে। যেমন এটা হচ্ছে ওরিয়েন্টেড জাজ মডেল। যেমন জাজ মডেলটা আমরা এখানে বিক্রি করতেছি হচ্ছে আপনার 6000 টাকা। আর আমরা আরেকটা কথা বলে দিই ভাই, এখানে অনেকগুলো ফ্যান আমরা নিজেরা ইম্পোর্ট করি, আবার অনেকগুলো আছে আমরা অথরাইজ ডিলার। আচ্ছা, মানে আমরা ইম্পোর্টারদের থেকে আমরা নিয়ে এখানে তিনটা কালার। হ্যাঁ, এটা 3টা কালার। আবার এখানে অনেক দোকানদাররা, অসাধু ব্যবসায়ীরা আপনার একটা চান্স নেয়, যেমন কালারের জন্য ভাই 2-4-500 টাকা বাড়তি নেন না। আমাদের এখানে ওইরকম কিছু না। 5800 নাকি? না, ওটা হচ্ছে 6000 টাকা। সরি, এটা হচ্ছে 6000 টাকা। আচ্ছা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার 6400 টাকা। এটা হচ্ছে আর্ট মডেল, ওরিয়েন্টেড আর্ট মডেল। এটা হচ্ছে 6400 টাকা। হ্যাঁ, আচ্ছা, ধরেন আমরা একটু দেখেন, কারণ এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এই জায়গাটা হচ্ছে একবারে মানে প্লেন, আর এখানে কিন্তু হচ্ছে এই জায়গাটা দেখেন কত সুন্দর প্রিন্ট। এটার প্রাইস বলেছেন কত ভাই? এটা হচ্ছে 6400 টাকা। 6400, এটাও মানে সেম প্রাইস? হ্যাঁ, এটাও আপনার সেম প্রাইস। এটা হচ্ছে আপনার 6400 টাকা। এটাও আর্ট মডেলের, এটা হচ্ছে দুইটারই কালার। আর আমাদের এখানে সময় স্বল্পতা প্লাস হচ্ছে জায়গা স্বল্পতার কারণে আমরা অনেক ফ্যান ডিসপ্লে করতে পারি না। যারা ভিডিও দেখে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখেন কত আমরা দেখিয়ে দিব। অস্থির একটা। এটা হচ্ছে আপনার ওরিয়েন্ট আরেকটা মডেল, এই দেখেন। আচ্ছা, অর্নামেন্টাল। এটা হচ্ছে 6500 টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনার প্রত্যেক এইটার পাখার মধ্যে আপনার এরকম ইয়েটা করা নাই, এরকম গ্রুপিংটা করা নাই, এটা পুরোপুরি স্লিম প্লেন। আর এটার মধ্যে কিন্তু আপনার পাখার মধ্যে একটা শেপ দিয়ে দিয়েছে আপনার। আচ্ছা, এটার সামনের লুকটা দেখেন, এই দেখেন লুকটা দেখেন। ওকে, আর এটার আরেকটা কালার আছে। ওকে, 56। আর এটার মধ্যে হচ্ছে আপনার টোটাল 4টা কালার হয়। এটা 4টা কালার। আচ্ছা, ওকে। আচ্ছা, 3-4টা কালার। হ্যাঁ, কালার হয়। আর এটা কিন্তু আপনার 3 পাখা না, যেমন এইগুলো কিন্তু আপনার 3 পাখা, মানে আগে যেগুলো দেখেছি এগুলো 3 পাখা। আর এটা কিন্তু আপনার 4টা পাখা, 4 পাখা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ফ্যানের ভিতরে যে আপনার কয়েলটা, আচ্ছা, 100% কপার কয়েল। এগুলো তো সবই 100% কপার না, অনেকটা আপনার অ্যালুমিনিয়াম করে ফেলে। আচ্ছা, ভাই ডোন্ট মাইন্ড, এই যে নাটগুলো
খুলে খুলে একটা কাস্টমার দেখে কেনা পসিবল না। আচ্ছা, আর এই নাটটা খুললে অরিজিনালি জিনিসটা বোঝা যায় না ভিতরে অরিজিনালি কপার আছে নাকি অ্যালুমিনিয়াম আছে। আচ্ছা, এটা অরিজিনালি কপার কয়েল, তার প্রমাণটা হচ্ছে এটা ধরলেই বোঝা যায়, ধরলেই বোঝা যায় এতটা পরিমাণ ওয়েট এটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 4 পাখার হবে, 4 পাখা আর হবে। এটার মধ্যে এই একটা কালার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, দুইটা একই প্রাইস। এই যে আমরা একটু দেখাই যে 6500 4 পাখা, যার যে কালারটা ভালো লাগে। আর এই ফ্যানগুলো কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ডেকোরেটেড ফ্যান, মানে লাক্সারিয়াস ফ্যান। আপনি বাসা বাড়িতে ধরেন আসবাবপত্র আপনি করছেন, লাক্সারিয়াস ভাবে তৈরি করছেন, সেখানে একটা ফ্যানের জন্য আপনার পুরা যে ইয়াটা আছে ডিজাইনটা আপনার অনেক সময় সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো এই ফ্যানগুলো আবার সৌন্দর্যের মধ্যে আপনার ফুটায় তোলে। তো এরকমের মধ্যে আপনি বিভিন্ন ধরনের টাইলস, তারপর হচ্ছে যে আমরা যেরকম করে নিছি দেখেন, ওখানে অনেক কিছু দেওয়া আছে, এরকম কালার মিলাই মিলাই ম্যাচিং করে করে ফ্যান নিতে পারবেন। এই পাশে আরো একটা ফ্যান, এটা কি সামনের লুকটা দেখাবে, আমরা একটু দেখাই। এই যে এই পাশে আরো একটা ফ্যান দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর ভিতরে দেখেন, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখছেন। আর এটা অ্যালুমিনিয়াম ব্লেডের, এটা হচ্ছে আপনার 3 পাখা। আর এখানে আপনার লেখা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হিন্ডওয়্যার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5700 টাকা। আচ্ছা, 5700 টাকা এটা প্রাইস। এটার পাশাপাশি মানে দুইটা কালার, হ্যাঁ, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, এখন अवेलेबल দুইটা কালার আছে। 5700 টাকা। আচ্ছা, আমি কালারটা হাতে নিয়ে দেখাই দিতেছি। ওকে, এটা ফুল গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস। জি, 5700 টাকা। 5700 টাকা, ওকে। আচ্ছা, এইগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনারা? এটা ডেলিভারি দিতেছি ঢাকার ভিতরে, কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সেটাও পসিবল। আর যদি ঢাকার বাইরে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে সামথিং কিছু টাকা বুকিং করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে আমাদের দোকানের নাম্বার দেওয়া থাকবে। আর যাদের এখান থেকে আপনারা অর্ডার করবেন না, এখানে কিছু টাকা বুকিং করে দিলে আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, এবং ওইখানে কুরিয়ারেতে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। জি, আচ্ছা, ওকে, আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাই। এই দেখেন, ওকে, খুবই চমৎকার, এটা উইন্ডি মডেল। আচ্ছা আচ্ছা, আমরা উইন্ডি মডেলটা দেখাচ্ছি, এটা দেখেন খুবই সুন্দর। এমন লাগতেছে যে মানে কাঠের একটা মানে আলাদা স্তর এটার উপরে বসানো, এইজন্য এটার নামটাও দিছে কিন্তু আপনার উইন্ডি। আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যানটা এতটাই চমৎকার একটা ফ্যান, প্লাস হচ্ছে এটার যে আপনার গ্রাফিক্সটা করছে দেখেন একবারে ফিক্সড, এবং পাখাগুলো দেখেন, এটা কিন্তু একটু পাখাগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, আর অনেকে বলতেই পারে যে ভাই 4 পাখার ফ্যানে কিন্তু বাতাস বেশি হয়, আসলে এটা সম্পূর্ণ ভুল। আচ্ছা আচ্ছা, আপনার 3 পাখার মধ্যে বাতাসটা বেশি হবে, কেন জানেন? 3 পাখার মধ্যে বাতাসটা নিচে নামতে পারে, বাট 4 পাখার মধ্যে ওই 4 পাখার মধ্যে বাতাসটা ঘুরতে থাকে বাড়ি। এটাও কি 3 পাখা ভাই? এটাও 3 পাখা। আচ্ছা, এটা 3 পাখার ভিতরে হবে। এখানে লেখা আছে এটাও 5700 টাকা। এটা হচ্ছে আপনার কালার দেখেন, পাশাপাশি রাখেন দুটো কালারই আমরা দেখাই। আচ্ছা, ওকে, পাশাপাশি এই যে কালার দুটো আছে, এটারও প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5700 টাকা। 5700। জি, আর এখানে প্রত্যেকটা ফ্যানের কিন্তু আমরা 5 ইয়ার্স এর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। আর সবচেয়ে বড় কথা, কেউ যদি আমাদের থেকে হোলসেলও নিতে চান, আচ্ছা, হোলসেলও নিতে পারবেন, প্লাস কেউ যদি রিটেল নিতে চান সেটাও আপনি পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা হোলসেলে যে প্রাইসটা দিব ওটা রিটেল আমরা কখনোই প্রাইসটা দিব না। আর এখানে ওয়ারেন্টি গ্যারান্টি হোলসেলও যে সেমটা থাকবে, রিটেলও সেমটাই থাকবে। আচ্ছা, ঢাকার ভিতরে তো আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? জি, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আচ্ছা, এগুলোই তো মোটামুটি এখন ইন্ডিয়ান কালেকশন আছে। এখন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আমরা এই ওরিয়েন্টেড আপনার বেশি হাইলাইটস করতেছি, কারণ এই ফ্যানের মধ্যে আপনার আপাতত মানে কোনো ধরনের কমপ্লেইন পাইনি আমরা। তো যারা নিতে চান, যার যেটা পছন্দ হয়, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।